আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনার যেটা দেখাবো এটা হলো আপনার মিড গ্লেন্ডার। একটা হলো সোনিফার কোম্পানির আর একটা হলো জ্যাপটর কোম্পানির। একটা হলো আপনার 1500 ওয়াটের, একটা হলো 2800 ওয়াটের। আর সাথে আপনার এই যে এটা আনবক্স করে আমরা রেখেছি। আর আজকে আপনার চলে আসছিল B-baria এন্টারপ্রাইজ 53 চন্দ্রিমা সুপার মার্কেটে। আর আজকে বড় বড় রকম আপনার সাত্তার ভাই আমার ভিডিও হেল্প করতেছে। আসসালামু আলাইকুম সাত্তার ভাই। আচ্ছা ভাই, আজকে যে প্রোডাক্টটি দেখাবেন ভিউয়ার্সদেরকে এটা একটু বিস্তারিত একটু বলেন। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আসলে মূলত এটা ব্র্যান্ড হচ্ছে সোনিফার কোম্পানি আর একটা হচ্ছে জ্যাপটার। এই দুটো কোম্পানি দুটো ওয়াট। সোনিফারটা হচ্ছে আপনার 1500 ওয়াট, আপনারা দেখতে পারতেছেন এখানে যেটা হচ্ছে জ্যাপটার ওটা হচ্ছে আপনার 2800 ওয়াট। এটা অনেক হেভি ডিউটির জন্য এগুলো মূলত বাসাবাড়ি ছাড়া আমরা রেস্টুরেন্ট এগুলো ইউজ করা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্লেন্ডারগুলো এই মিট সাফারগুলো হচ্ছে কপার মোটর। এই কপার মোটরের উদ্দেশ্য হচ্ছে কপার মোটর সহজে নষ্ট হয় না, নষ্ট হবার কোনো ভয় না। যেগুলো বর্তমানে বাজারে অনেক মিট সাফার আছে যেগুলো হচ্ছে আপনার এই সিলভার কয়েল বলা হয়। সিলভার কয়েল হলে কিন্তু মোটর কিন্তু টিকে না, বেশি দিন নষ্ট হয়ে যায় অবশ্যই। আর এর মধ্যে এসপিআর কোম্পানি থেকে ব্লেড দেওয়া আছে একটা, আর এমনি চিকন মোটা এগুলো রোল করার জন্য অনেক রকমের আছে। আর এটা রোল করার জন্য যেখানে ব্লেড দেওয়া আছে। আচ্ছা, এগুলো আবার এখানে আপনি আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এটা এই যে সুইচগুলো কিন্তু এখানে কিন্তু অফ অন, এটা হলো অন অফ করা, এটা হলো অফ, এটা অন, আর এটা রিটার্ন। হ্যাঁ, এটা হচ্ছে চেঞ্জ করার জন্য, ব্লেড চেঞ্জ করার জন্য এটা। আচ্ছা, তাহলে আপনার এটা গ্যারান্টি ওয়ারেন্টির সাথে এটা বলবেন। কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে আমাদের 3 ইয়ার্স ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি। যারা রেস্টুরেন্টে চালা তাদের জন্য 3 বছর ওয়ারেন্টি। আর বাসাবাড়িতে যদি 5-7 বছর ইউজ করে এলে কিছু হবে না। আচ্ছা, তাহলে এটা আপনার কোম্পানিতে যে প্রাইসটা আছে প্রাইসটা একটু বলেন। এটা এটা হচ্ছে আপনার 4800 টাকা, যেটা হচ্ছে আপনার সানিফার কোম্পানি এটা। আর এটা দিচ্ছি আমরা যেটা 2800 ওয়াটের, ওটা দিচ্ছি আমরা 5000 টাকা। ওয়াও, আপনি এত কমের ভিতরে দিতেছেন। এটা মাত্র 5000 টাকা জিপটার যেটা। আর সোনিফার যেটা আছে আপনি যেখানে দেখেন কোম্পানির নাম লেখা আছে সোনিফার মিড গ্রাইন্ডার, এটা আপনি নিলে পড়বে হলো 4800 টাকা। আর আপনার এখানে তো আরো অনেক প্রোডাক্ট আছে আপনার, আমাদের এখানে 1200 আইটেম আছে। আপনাদের যেরকম এখানে দেখেন, এখানে যাদের ব্লেন্ডার লাগে ব্লেন্ডার, নন স্টিক সেট এবং সব ধরনের এখানে প্রোডাক্ট ওনাদের কাছে আছে। আর এখন দেখা যায় আপনার সামনে অনেকে আপনার বারবিকিউ নেয়, তাহলে আপনি বারবিকিউ চাইলে এগুলো নিতে পারবেন। আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার চন্দ্রিমা সুপার মার্কেট, 53 নম্বর দোকান, B-baria এন্টারপ্রাইজ, 7 নম্বর গেটে লাগে প্রথম দোকানে আমাদের দোকান। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর এই প্রোডাক্টটাই নিতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে ওনাদের নাম্বারটা দেওয়া থাকবে, আমি এই মুহূর্তে যোগাযোগ করে আপনার ওনাদের সাথে নিতে পারবেন।